নমস্কার, আমি ডক্টর মনোজেন্দ্র নারায়ণ ভট্টাচার্য, কনসালটেন্ট ইএনটি হেড অ্যান্ড নেক সার্জন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কুম্ভকর্ণের যুগ থেকেই চলে আসছে। বুঝতেই পারছেন তো কি নিয়ে আলোচনা করব। কুম্ভকর্ণর হতো বিশাল চেহারার এক ব্যক্তি, ঘুমোন 6 মাস, 6 মাস জেগে থাকেন, অসম্ভব জোরে নাক ডাকেন। তাকে কিন্তু বাদ্যি, শিঙা এগুলোও কানের কাছে জোরে জোরে বাজালেও কিন্তু তার ঘুম ভাঙে না। এবং যখন উঠে পড়েন ঘুম থেকে, যা সামনে পান সবই খেয়ে ফেলতে থাকেন, প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে থাকেন, যা কিছু খেতে পারেন। এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো কিন্তু মানে আছে। এটা কিন্তু খালি কাব্যিকভাবে আমি কথাটা বলিনি, এই কথাগুলোর মানে আছে। এই যে নাক ডাকা কেন হয়, নাক ডাকলে পরে কি কি সমস্যা হয়, এগুলো নিয়েই আজকে কিন্তু আলোচনাটা করব আমরা। প্রথমে বুঝতে হবে নাক ডাকাটা কেন হয়। বেশিরভাগ ক্ষেত্রে প্রথমে একটা ভাগ করে নিই, নাক ডাকা কিংবা স্নোরিং, এবং তার সঙ্গে আরও যখন জিনিসটা বাড়তে থাকে তখন আমরা বলি স্লিপ অ্যাপনিয়া। এই জিনিসটা দুটো কারণে মেনলি হয়। একটা অবস্ট্রাকটিভ কজ, আর একটাকে বলা হয় সেন্ট্রাল কজ। সেন্ট্রাল কজ মানে ব্রেন থেকে যদি ঠিক মতন ইনফরমেশন না যায়। সেন্ট্রাল কজটা খুবই কম তার পার্সেন্টেজ। সেই জন্য আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটা, ওএসএ যেটাকে বলি, এবং স্নোরিং, এটা নিয়েই আলোচনাটা করব। তাহলে কি হয়, আমাদের এই নাকের ডগার থেকে শ্বাসনালী যেখানটাতে আরম্ভ হচ্ছে, তার মানে ষড়যন্ত্রের কাছ অবধি, এই জায়গাটাতে যদি এক কিংবা একাধিক জায়গায় আংশিক সংকুচিত থাকে, মানে পার্শিয়াল অবস্ট্রাকশন থাকে, সেই লোকটি যখন ঘুমোতে যায় তখন ঘুমের ডেপথের সঙ্গে সঙ্গে যত ঘুমটা গভীরের দিকে চলতে থাকে তত কিন্তু এই ভেতরের যে মাসল আছে, সফট টিস্যু মানে নরম যে অংশগুলো আছে, যেরকম ধরুন তালুটা আছে, তারপরে আমাদের যে মুখগহ্বর পেছন দিকটাতে তার যে নরম পার্টগুলো আছে, এগুলো ঘুমের আস্তে আস্তে যত ডেপথ, গভীরতা বাড়তে থাকে সেগুলো আস্তে আস্তে কোল্যাপস করতে থাকে। তার তো অলরেডি কিছুটা সংকুচিত হয়ে আছে, তার সঙ্গে এগুলো যখন কোল্যাপস করতে থাকে তখন কিন্তু হাওয়া যাওয়ার রাস্তাটা প্রচুর কমতে থাকে। এবং এই হাওয়া যাওয়ার রাস্তাটা প্রচুর যখন কমতে থাকে তখন কিন্তু হাওয়াটা যাওয়া, এই রাস্তাটা দিয়ে যাওয়াটায় একটা অসুবিধা হয়, অবস্ট্রাকশন হয়। কিন্তু এটা তো ঘুমের প্রাথমিক দিক, তখনও ব্রেন কিন্তু জেগে আছে। ব্রেন কোনোভাবে ঠেলে ঠুলে ওর মধ্যে দিয়ে হাওয়াটাকে পাঠাতে থাকে, এবং এই যাওয়ার সময় এই সফট টিস্যুগুলোতে একটা কম্পন হতে থাকে। এই কম্পনটা হওয়ার জন্যে কিন্তু নাক ডাকার আওয়াজটা হয়। ডেপথ অফ স্লিপ, গভীরতা ঘুমের যখন আরো বেড়ে যায় তখন কি হয় না, আরো কোল্যাপস করে যায় এবং ব্রেনটাও না ঘুমিয়ে পড়ে। তা যখন হয় তখন কিন্তু এই নাক ডাকতে ডাকতে হঠাৎ করে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। কেন, ব্রেনটা যে ঠেলে হাওয়াটাকে পাঠাচ্ছিল, ব্রেন ঘুমিয়ে যেই পড়ছে, সে তো আর ঠেলে পাঠাতে পারছে না। ওইদিকে তো এটা বেশ ভালো মতন বন্ধ হয়ে আছে, হাওয়া যাওয়ার রাস্তাটা, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। নিঃশ্বাস যেই বন্ধ হয়ে যাচ্ছে তখন শরীরে কিংবা রক্তে কার্বন ডাইঅক্সাইডটা বাড়তে থাকছে, অক্সিজেনটা কমতে থাকছে। এইটা যখন হয় আমাদের কিন্তু শরীরে কিছু কিছু জায়গায় রিসেপ্টরস আছে, অনুধাবন করার কিছু যন্ত্র আছে যেগুলোকে বলে কেমো রিসেপ্টরস। তারা তখন দেখে, আরে এ তো কার্বন ডাইঅক্সাইড এত বেড়ে গেল, অক্সিজেন এত কমে যাচ্ছে, মানুষটি তো মারা যাবে। সে তখন ব্রেনটাকে আরো জাগিয়ে তোলে, তুমি জাগো নইলে মারা যাবে। এই যেই হলো, ব্রেনটা আবার ধরপড়িয়ে জেগে উঠলো, হয়ে আবার নাক ডাকা আরম্ভ হলো, হতে হতে আবার কিছুক্ষণ পরে ব্রেন ঘুমিয়ে পড়লো, আবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এই সাইকেলটা চলতে থাকে। তার মানে তার ঠিক এই রকম হয় যে সে ঘুমোতে গেল, ঘুমটা জাস্ট আরম্ভ হলো, সে নাক ডাকা আরম্ভ করলো, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, কিছুক্ষণ নিঃশ্বাস বন্ধ থাকলো, তারপরেই আবার
আবার নিঃশ্বাস নেওয়া আরম্ভ হলো, এই সাইকেল চলছে চলছে চলছে। সকালবেলা সে যখন ঘুম থেকে উঠলো, আমরা ভাবলাম যে এই ভবতোষবাবু সারাটা দিন ঘুমিয়ে টুমিয়ে নাক ডেকে ঘুমোলেন, কি ভালোই না ঘুমিয়েছেন। কিন্তু বেচারি ভবতোষবাবু সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও কিন্তু তার ফ্রেশ যে একটা ফিলিং সেটা হলো না। তাকে যদি একটু একটু অন্ধকার অন্ধকার, একটু এসি চালিয়ে বেশ ঠান্ডা মনোরম পরিবেশে একটা কোথাও বসিয়ে রাখা হয়, সে কিন্তু ঘুমোতে আরম্ভ করলো, যেটাকে বলা হয় ডে টাইম somnolence। কারণ বেচারা ব্রেনটা কিন্তু সারা রাত ঘুমোতে পারেনি, ঘুমিয়েছে জেগেছে, ঘুমিয়েছে জেগেছে, এটাও হতে থেকেছে। এইবার হচ্ছে হলো তাহলে এই যে অবস্ট্রাকশন গুলো কথা বললাম, এগুলো হয় কেন? প্রাথমিকভাবে দেখা যায় যে ওয়েট যাদের প্রচুর বেশি কিংবা ওয়েট গেইন যখনই করতে থাকছে, খালি তো বাহ্যিক ওয়েট বাড়ছে তা তো নয়, ভেতরের সবকিছু মোটা হতে থাকে, জিভ মোটা হতে থাকে, তালু মোটা হতে থাকে, ভেতরে যে যে আমাদের ফ্যারিংস যেটাকে বলে, যেটা মুখের পেছনের যে অংশটা, সেইখানেরও সফট টিস্যুগুলো মোটা হতে থাকে, কারণ চর্বি সব জায়গায় জমতে থাকে, মাংস সব জায়গায় মোটা হতে থাকে। এর সঙ্গে যদি নাকের হাড় ব্যাঁকা থাকে কিংবা ধরুন নাকের মধ্যে কোনো পলিপ টিউমার কিছু আছে, তাহলে এই হাওয়া যাওয়ার রাস্তা যদি যত বাড়তে মানে সংকুচিত হতে থাকবে, তত কিন্তু তাদের এই সমস্যাটা হতে থাকবে। সেই কারণেই কুম্ভকর্ণের কথা বলেছিলাম যে তারা কিন্তু ঘুমোচ্ছে, উঠে নিয়েই খাচ্ছে। কেন এই উঠে নিয়েই খাচ্ছে কথাটা বললাম, এটা যাদের হয় বেশিরভাগ ক্ষেত্রেই সকালবেলা যেহেতু তারা ফ্রেশ অনুভব করেন না, তার জন্য তাদের কিন্তু কাজ করার ইচ্ছে এবং কাজ করার ক্ষমতা, এই যে পারফরমেন্স অ্যাট ওয়ার্ক, বাচ্চাদেরও এটা হয়, পারফরমেন্স অ্যাট স্কুল, এগুলো কিন্তু খারাপ হতে থাকে। তাদের ফ্যামিলি লাইফ, সেক্সুয়াল লাইফ, এগুলোও খারাপ হতে থাকে। এবং লং টার্ম এই জিনিস হতে থাকলে তাদের কিন্তু নানাবিধ হরমোনাল প্রবলেমস হয়, তাদের ডায়াবেটিসের মতন জিনিস হতে থাকে, হার্টের প্রবলেম হতে থাকে, কার্ডিওমায়োপ্যাথি হয়, স্ট্রোক হয়, হাইপার টেনশন হয়, প্রেশার বাড়তে থাকে। ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রেই ঘুমের মধ্যে হার্ট বন্ধ হয়ে তারা মারাও যান, সাডেন কার্ডিয়াক ডেথ, এগুলো হতে থাকে। তো তাহলে পরে এইসব ক্ষেত্রে আমরা কি করি? যখন পেশেন্ট আমাদের কাছে প্রথম আসেন, আমরা চাই যে ওনার সঙ্গে ওনার শয্যার সঙ্গী সঙ্গিনী তারা যেন সাথে থাকেন, কারণ তারাই কিন্তু এক্স্যাক্ট ঘুমের মধ্যে কি কি উনি করেন সেটা আমাদের বলতে পারে। তো আমরা তাদের কাছ থেকে ইতিহাস কিংবা হিস্ট্রিটা নিয়ে আমরা এমনিতে তাদের হাইট দেখি, ওজন মাপি, বিএমআই বলে একটা জিনিস আছে, বডি মাস ইন্ডেক্স, ওইটা একটা ম্যাথামেটিক্যাল একটা বৈজ্ঞানিক ক্যালকুলেশন, সেটাতে আমরা ধরে নিই যে এই হাইটে কত ওজন হওয়া উচিত, কত ওজন ওনার আসলে আছে এবং তাহলে কতটা কমাতে হবে। তো সেই জায়গাটাতে ওজন কমানোর জন্য, যদি ওজন বেড়ে থাকে তাহলে ওজন কমানোর জন্য যা যা করণীয় আমরা বলি। দ্বিতীয় হচ্ছে হলো আমরা এমনিতেই জেগে থাকা অবস্থায় মানুষটির ভেতরটা পুরোটা দেখে নিই যে কোথাও যদি আমরা দেখতে পাই কিছু টিউমার্স আছে, নাকের হাড়ের যদি সমস্যা থাকে কিংবা কোনো রকমের হাওয়া যাওয়ার রাস্তায় সংকুচন থাকে, সেগুলো নিয়ে আলোচনা করি। অনেক সময় নাকের অ্যালার্জি যদি থাকে, এই অ্যালার্জির জন্যও কিন্তু ভেতরের চামড়াটা একটু মোটা হয়ে যায়। ভেতরের চামড়াটা মোটা হওয়া মানে কি, হাওয়া যাওয়ার রাস্তাটা আবার সংকুচিত হয়ে গেল, সেটার নানাবিধ ওষুধপত্র যা দেওয়ার আমরা দিই। এরপরে আমরা কিন্তু তার সঙ্গে একটা টেস্ট করি, এই টেস্টটাকে বলা হয় পলিসোমনোগ্রাফি কিংবা স্লিপ স্টাডি। এই স্লিপ স্টাডিতে নানাবিধ আমাদের ইনফরমেশন দেয়, তথ্য আমাদের দেয়। যেরকম যখন ঘুমোতে যায় কতবার ওই ঘুমের মধ্যে ওই যখন পরীক্ষাটা হলো নাকটা নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল, অক্সিজেন লেভেল কোথায় অবধি গেল, কোন পজিশনে বেশি হলো, তো এরকম নানাবিধ তথ্য আমাদের দেয়। এর সঙ্গে আমরা অনেক সময় পেশেন্টটাকে যেটা করি, এই পেশেন্টকে ডাইস বলে থাকি, ড্রাগ ইনডিউস স্লিপ এন্ডোস্কোপি। তার মানে পেশেন্টকে ঘুমের একটা ওষুধ দেওয়া হয়
ও যেই ঘুমিয়ে পড়লো তখন কিন্তু তার এই জিনিসগুলো হতে থাকলো, নাক ডাকা, নিঃশ্বাস বন্ধ হওয়া। তখন একটা স্পেশাল ক্যামেরা দিয়ে দেখি কোন কোন জায়গাতে অবস্ট্রাকশন হয়ে আছে। এই সার্বিকভাবে সব তথ্য আমরা যখন পাই তখন আমরা একটা প্ল্যানিং করি যে কি করলে পরে নাক ডাকা কিংবা স্নোরিং, তার সঙ্গে যদি অ্যাপনিয়া থাকে মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এটার সঠিক চিকিৎসা কিভাবে করতে হবে। অনেক সময় কনজারভেটিভ ম্যানেজমেন্ট মানে কিছু ওষুধপত্র, তার সঙ্গে তো স্মোকিং বন্ধ করা, অ্যালকোহল নিলে পরে লেট অ্যাট নাইট যেন অ্যালকোহল না নেয়, ওয়েট রিডাকশন করা, এগুলো তো আছেই। যদি পজিশনের জন্য যে চিত হয়ে শুলে পড়ে দেখা যাচ্ছে তার স্নোরিং হচ্ছে, পাশ ফিরলে হচ্ছে না, তাহলে যাতে শোয়ার মধ্যে চিত না হয় কিভাবে সেটাকে প্রিভেন্ট করা যায় সেই সব ট্রিটমেন্টগুলো করি, কনজারভেটিভ ম্যানেজমেন্ট করি। আর যদি দেখি যে গঠনমূলক সমস্যা কিছু হচ্ছে যার জন্যে এই অবস্ট্রাকশনটা হয়ে যাচ্ছে, সেটার তখন সার্জারি করা হয়। সার্জারি আমরা লেজার দিয়ে করতে পারি, সার্জারি আমরা কোবলেশন দিয়ে করতে পারি। তো নানাবিধ সার্জারি এগুলোর আছে, কোন জায়গাটা অবস্ট্রাকশন তার উপর নির্ভর করে। এটা তো গেল। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে চিকিৎসার ক্ষেত্রে, সিপ্যাপ মেশিন বলা হয়। এই সিপ্যাপ মেশিন আর কিছুই না, বাহ্যিক একটা ছোট্ট যন্ত্র যেখান থেকে হাওয়াটা গিয়ে নিয়ে এমনই ফোর্সে হাওয়াটা যাবে যে অবস্ট্রাকশনটাকে খুলে দেবে। এই মেশিনটা কিন্তু খুব ইন্টেলিজেন্ট, এর মধ্যে প্রায় কম্পিউটার থাকে। আগের যে ও যে হাওয়াটা পাঠাচ্ছিল, ঠিক আগের নিঃশ্বাসের সঙ্গে যেটা পাঠাচ্ছিল সেইটাতে ও ক্যালকুলেট করে কতটা প্রেশার দিলে পরে জাস্ট ওটা খুলে যাবে, পরেরটা ঠিক ততটাই দেয়। তার মানে ও প্রত্যেকটা নিঃশ্বাসের সঙ্গে ক্যালকুলেট করে করে হাওয়াটাকে পাঠায়। এবং এই সিপ্যাপ যদি ব্যবহার করা যায় তাহলে পরে কিন্তু তার স্নোরিংও হবে না, তার স্লিপ অ্যাপনিয়াও হবে না। যাই হোক, সংক্ষেপে আমরা স্নোরিং, স্লিপ অ্যাপনিয়া নিয়ে আলোচনাটা করলাম। এটা তো আজকের বিষয় নয়, এটা সেই মহাভারত এবং রামায়ণের সময় থেকে, ঘটোৎকচ কুম্ভকর্ণর সময় থেকেই হয়ে আসছে। এবং কেন হয় সেটা নিয়ে আমরা আলোচনা করলাম, কিভাবে আমরা চিকিৎসা করি সেটা নিয়ে করলাম। বিজ্ঞান অগ্রসর হয়েছে, সব কিছুরই আমরা অনেকটা করে জানতে পেরেছি। স্নোরিং, স্লিপ অ্যাপনিয়া নিয়েও আমরা জানতে পেরেছি কেন হয়, কিভাবে আমরা চিকিৎসা করি, এবং চিকিৎসা করলে পরে কিন্তু যে রোগী সে কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। তাই এইটা এমন একটা বিষয়, এটা কিন্তু হাসির বিষয় নয়। নাক ডাকাটা এটা কিন্তু একটা রোগ, এটাকে আপনারা গুরুত্বপূর্ণ, এটার একটা গুরুত্ব দেবেন, এটাকে ঠিক মতন চিকিৎসার জন্য ডাক্তারবাবুর কাছে যাবেন এবং সঠিকভাবে চিকিৎসা করিয়ে এটাকে কিন্তু সারিয়ে তুলতে হবে। ভালো থাকবেন, নাক ডাকা বন্ধ রাখবেন। নমস্কার। ঠিকভাবে চিকিৎসা করিয়ে এটাকে কিন্তু সারিয়ে তুলতে হবে।